সুন্দর আকাশ, শান্ত বাতাস। প্রলয়, তুমি কোথায়? ওই যে মেঘ রঙে রঙে বোনা, যেন রবি রঙের সোনা। রং সাগরে তুফান উঠেছে মেতে, কাঁচা সবুজ ধানের খেতে। এত রঙের মাঝে তুমি কোথায় প্রলয়? তোমার জন্য রইয়াছি আমি প্রতীক্ষায়। ওগো সপ্তচারিণী, তবে অভিমানের পথে পথে স্মৃতির দেবী জ্বালা। সেদিনের মাধবী বনে আজও ফুল ফুটেছে তেমনি গন্ধ ঢালা। প্রলয়, প্রাণে দিয়া বন্যে শেখা মোর বিলম্ব তরে পড়িয়াছে কি অভিমান। তাই যদি না হয় হাসির মুক্ত ঝরুক, ভরে ওঠুক মোর প্রাণ। প্রলয়, বিলম্বের শাস্তি দানিব তোমারে। উঠুক ঝড়, আসুক তুফান, প্রেমের পরশে বাঁধিব তোমারে। তোমাকে যতই দেখি ততই ভাবি কি গো? আমি স্বপ্নের হাত ধরে শরৎচন্দ্রের পল্লী সমাজের পথ পেরিয়ে বিভূতিভূষণের আরণ্যকের মধ্য দিয়ে সত্যজিতের পথের পাঁচালীর কাশবন ছাড়িয়ে শাশ্বত বাংলার ভাটিয়ালে সরি শুনতে শুনতে রবি ঠাকুরের কবিতা বলতে বলতে এসে দাঁড়িয়েছি তবু ভালোবাসা রাগি নাই। ওগো প্রিয়তমা, তুমি ঢালো বরিশন, আমি তেষিত চাতক সম রহিয়াছি পিপাসায়। তুমি সন্ধ্যার মেঘমালা, সাদের সাধন, মনের মাধুরী মিশায়ে তোমারে করেছি রচনা। বন্যী শিখা, প্রলয়, ধীরে ধীরে কে এসে ছুঁয়ে দিয়ে গেল। ধীরে ধীরে কে মন চুরি করে নিল। প্রথম সকালে প্রলয়, চোখ দুটি খুলে প্রলয়, ইশারায় কে এসে ডাকলো। প্রলয়, প্রলয়, আজি আকাশে কি রং লাগলো, আজি আকাশে কি রং লাগলো। এই ধীরে ধীরে এসে ছুঁয়ে দিয়ে গেল। ধীরে ধীরে এমন চুরি করে নিল। প্রথম সকালে চোখ দুটি খুলে, প্রথম সকালে চোখ দুটি খুলে ইশারায় কে এসে ডাকলো। প্রলয়, প্রলয়, আজি আকাশে কি রং লাগলো, আজি হৃদয়ে কি দলা লাগলো। আকাশে নেই কালো মেঘ, নেই ঝড়ের ধুলো, তাই আজ অকারণে মন মনকে ছুলো। আকাশে নেই কালো মেঘ, নেই ঝড়ের ধুলো, তাই আজ অকারণে মন মনকে ছুলো। প্রথম সকালে চোখ দুটো খুলে, প্রথম সকালে চোখ দুটো খুলে ইশারায় কে যেন ডাকলো। বন্যী শিখা, প্রলয়, আজি আকাশে কি রং লাগলো, আজি হৃদয়ে কি দলা লাগলো। আজি মনে কি ছোঁয়া লাগলো। আজি হৃদয়ে কি দলা লাগলো। বন্ধ কর। বন্ধ করে এই ভ্রষ্টাচার, অন্যথায় দিদি তোর জীবনে আমি আনিব অমানুষের গোবিন্দ ভোগ চালের ফুটন্ত ভাতের গন্ধে ভাঙিয়াছে তোর মনের বাঁধ। আজ কষাঘাতে মিটাইব তোর লালসার স্বাদ। দিগন্ত, যাহারে করেছি প্রেম নিবেদন তাহাকে করছি অসম্মান। ক্ষমা কর মার্জনা, নইলে পাইবি তুই চরম অপমান। ক্ষমা ক্ষমা চাইবো এই ভিখারির কাছে? হ্যাঁ, আমি জমিদার রঘুবীরের পুত্র দিগন্ত। জমিদারি শাসন কি ভুলিয়াছে এই অবাধ্য? ওরে বামন হইয়া চাঁদ ধরিবি রইয়াছিস আশা। বল নরকের কি এখানে আসিয়াছিস কার প্ররোচনায়? নয় প্ররোচনা, আমি এসেছি নিজ ইচ্ছা। কেন ভুলে যাস, ফুল যখন ফোটে কারো প্ররোচনায় সুগন্ধ ছড়ায় না। সূর্য যখন অস্ত চলে যায় কারো প্ররোচনায় গধূলি আনে না। সিংহ যখন গর্জন করে কারো প্ররোচনায় হুঙ্কার ছাড়ে না।
তেমনি আমি গ্রহণ করিনি কারো প্ররোচনা। এ হলো দুটি পবিত্র মনে প্রেমের রচনা। স্তব্ধ হস্পর্দিত নইলে হইবি তুই ক্ষত বিক্ষত। ধনী গরিব দেখে প্রেম হয় না, প্রেম হয় দুটি মনের স্বপ্নের ভাবনা। ওরে বংশ কলঙ্কিনী, বংশ আভিজাত্য মর্যাদা ভুলি সামান্য একটা ভিখারির প্রেম হইলে তুই উন্মাদিনী। দিগন্ত, অহংকার দম্ভ শুধু মিথ্যারি হয়, ভালোবাসা তো হয় না। তুই কেন ভুলে যাচ্ছিস ভাই? অর্থ থাকলে দামি বিছানা কেনা যায়, কিন্তু শান্তির ঘুম কখনো কেনা যায় না রে ভাই। শান্তির ঘুম কখনো কেনা যায় না, শান্তির ঘুম কখনো কেনা যায় না। হে কবি সুকান্ত, তুমি সত্যি বলিয়াছিলে ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমা চাঁদ যেন ঝলসানো রূপে। হে বিদ্রোহী কবি, তুমি সত্যি লিখিয়াছিলে বঞ্চিত নিপীড়িত মানুষ সত্যি আজ অসহায়। এই সকল ধনীরা গরিবকে রাখে শুধু পদসেবায়। বন্যী শিখা, আজ থেকে তুমি চিরতরে ভুলে যেও আমায়। না না, ভুলিয়া যেও আমায়, ভুলিয়া যেও আমায়। তব প্রেমে নিজের জীবন দেব বিসর্জন, কিন্তু চাই না এই প্রাচীর্যের জীবন। ধন্য ধন্য দিদি, সার্থক তোদের প্রেম, সার্থক তোদের ভালোবাসা। এতক্ষণ শুধু পরীক্ষা লইতেছিলাম অভিনয়, ভাই আজি বাজবে সুখের শোনাই, আমি দেব তোদের বিয়ে। দিগন্ত, কথা দিলা ছোট ভাই, কথা দিলা দিগন্ত, তোমাদের ভালোবাসবো। কথা দিলা, কথা দিলা তোমাদের ভালোবাসবো। আমি তোমাদের সাথে থাকবো চিরদিন, তোমাদের সাথে থাকবো চিরদিন, তোমাদের ছবি আঁকবো। ছোট ভাই, কথা দিলা, কথা দিলা তোমাদের ভালোবাসবো। আমি ধন্য রে ভাই, তোমাদের ভালোবাসবো, তোমাদের ভালোবাসবো। দিগন্ত, হ্যাঁ প্রলয়দা, তাই আজও তো আভিজাত্য ভুলিয়া প্রলয়দাকে নতুন জামাই বাবু রূপে করিলাম গ্রহণ। দিগন্ত, হ্যাঁ প্রলয়দা, এসো প্রলয়দা এসো। তাই আমার গলার স্বর্ণভার দিয়া প্রলয়দাকে নতুন জামাই বাবু রূপে করিলাম বরণ। ভিখারির বাচ্চাটাকে পুরো আমি শেষ করে দিয়েছি। শেষ হইয়াছে আমার সারা জীবন, তাই এর চিতা প্রজ্বলিত করিতে করিব সব আয়োজন। আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না। দেখো না প্লান, এই তো আমি তোমার কাছে আছি, তোমার কিছু হবে না। তুমি তাকিয়ে দেখো না প্লান, তুমি একবার কথা বলো। হে ঈশ্বর, তুমি আমাকে বলে দাও না, প্রেম কি অপরাধ? স্বপ্ন দেখা কি বৃথা? কেন সাথী হারা পাখি প্রেমের জন্য পাইবে শুধু যন্ত্রণা? তুমি আমাকে বলে দাও ঈশ্বর, তুমি আমাকে বলে দাও, তুমি আমাকে বলে দাও, প্রেম শুধু কাঁদা। প্রেম যে ব্যথা দেয়, তবু লোকে কেন বোঝে না? প্রেম মানে যন্ত্রণা, প্রেম ছাড়া বাঁচা যায় না।
কি করে যে বাঁচি বলো না। প্রেম যারা করে চোখে জল ঝরে, বিনা অপরাধে কেন অপমান করে। প্রেম যারা করে চোখে জল ঝরে, বিনা অপরাধে কেন অপমান করে। কি করে যে বোঝাই তাদের ভালোবাসার কথা, সারা জীবন পেয়ে গেছি দুঃখ ব্যথা। প্রেম মানে যন্ত্রণা, প্রেম ছাড়া বাঁচা যায় না। কি করে যে বাঁচি বলো না, কি করে যে বাঁচি বলো না, কি করে যে বাঁচি বলো না। শুধু খ্রিস্টীয় বড়দিন কমিটির সভাপতি, সম্পাদক, পরিচালক মণ্ডলী, সভ্যবৃন্দ, গ্রামবাসীবৃন্দ ও গাজন অনুরাগী বন্ধুগণ, আপনাদের সকলকে জানাই নিউ জয়মা সরস্বতী গাজন তীর্থ প্রোপাইটার অশোক হালদারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নিউ জয়মা সরস্বতী গাজন তীর্থ দলবায়নার জন্য সরাসরি যোগাযোগ করুন হেড অফিস নিউ জয়মা সরস্বতী গাজন তীর্থ প্রোপাইটার অশোক হালদার, নিউ গড়িয়া 31 নম্বর নবদিগন্ত সংঘ, কলকাতা 7,94,000, দূরভাষ 9830115610। আবারও বলছি, যোগাযোগ 9830115610। আমাদের ব্রাঞ্চ অফিস কাকদ্বীপ, কামারহাট, কাকদ্বীপ, রত্তলা ও কুলতলি, জামতলা বাজার, মুক্তরাম মণ্ডলের গদিঘর। প্রোপাইটার অশোক হালদার, দল ম্যানেজার মুক্তরাম মণ্ডল, ব্যবস্থাপনায় বাবলু হালদার, দল পরিচালনায় নিমাই মণ্ডল, সমগ্র অনুষ্ঠানটির পরিকল্পনায় মাস্টার রামকৃষ্ণ বৈদ্য। যন্ত্র সঙ্গীতে সুর হলো যার জীবন মরণ, সুরের মাঝে বাস, আবহ সঙ্গীতে মন মাতাবে তন্ময় কুমার দাস। ছন্দ তালে হাতের বলে মনকে নেবে কাড়ি, তবলার জাদুকর জগৎ শিকারী। সুর তাল লয় মন করে জয় ভরিয়ে শতদল, ইলেকট্রিক অক্টোপ্যাডে মুক্তরাম মণ্ডল। রঙিন আলোয় ভরিয়ে দেবে মঞ্চ চারিপাশ, মা গঙ্গা ইলেকট্রনিক্স মাস্টার বিশ্বজিৎ বিশ্বাস। শব্দধ্বনি সুরের বাণী, ডিজিটাল ফলাফল, দ্রৌপদী সাউন্ড সার্ভিস নিয়ন্ত্রণে মাস্টার নিমাই মণ্ডল। চরিত্র চিত্রায়ন সুরের মাঝে জন্ম যাহার, কণ্ঠে মধুর গীত, মনের হিয়া গাজন প্রিয়া অনুকূল পণ্ডিত। গল্প গানে মদের প্রাণে জুড়ি মেলা যার ভার, অলরাউন্ডার হিরো রাহুল হালদার। মমতাময় অভিনয় হই যে মরমী, আজ আসরে গাজল লক্ষ্মী চণ্ডীঘর আমি। কমিক গানে হাসিয়ে প্রাণে থাকেন 12 মাস, গাজনে হাসি করোনা ভাইরাস স্বপন কুমার দাস। নিত্যতালে মন মাতাবে গ্রীষ্ম বর্ষা শীত, গ্ল্যামার কুইন নায়িকা মণ্ডল বিশ্বজিৎ। দুর্ধর্ষ অভিনয় বাধাঞ্জলিন যুদ্ধ, তরুণ তুর্কি অভিনেতা রবি বৈদ্য। যুবমনে মন ভরাবে দেখিয়ে রূপের গ্ল্যামার, চাঁদনি রাতের নীল পরি অভিজিৎ হালদার। এবং বিশেষ চরিত্রে জীবনমুখী গল্প গানে দেবেন আনন্দ আনপ্যারালাল গাজন স্মার্ট বয় নীলা গোবিন্দ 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 গোবিন্দ। যুগবতার যুগপুরুষ পরম সিদ্ধ ঠাকুর শ্রী শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব ও পরম প্রেমময় ঠাকুর শ্রী শ্রী অনুকূল চন্দ্রের প্রায় প্রণাম জানিয়ে নাট্যাচার্য গিরিশ ঘোষের অনুপ্রেরণা পাথেও করে মা সরস্বতী, বাবা লোকনাথ আশীর্বাদ মাথায় শুরু করছি অশোক হালদার প্রযোজিত নিউ জয়মা সরস্বতী গাজন তীর্থ পরিবেশিত মাস্টার নন্দলাল পাত্র রচিত মা গঙ্গা প্রোডাকশনসের এক সামাজিক প্রযোজনা। নারী যদি হয় প্রকৃতি,
তবে ধর্ষিতা কেন হই? মানিব না নীতি, রাখিব না স্মৃতি, খেলাতে জিতবই। জ্বলছে চিতা, লাশ কো লাশ কো লাশ কো লাশ কো লাশ কো লাশ। ঝড়ের হাওয়া ছিন্ন পাতা কোথা থেকে কোথা উড়ে যায়, লিখেছে নিয়তি কার কপালে কি সে তো কেউ জানে না। ঝড়ের হাওয়া ছিন্ন পাতা কোথা থেকে কোথা উড়ে যায়, লিখেছে নিয়তি কার কপালে কি সে তো কেউ জানে না, সে তো কেউ জানে না, সে তো কেউ জানে না। ভাবিনি পুত্র হবে মোর মধুমাখা বিস্ফল। তাই তো কন্যার জীবনে বইছে হতাশার অশ্রুজল। জানি না কোন পাপে আকাশ ডেকেছে আধারের কুয়াশায়। কুপুত্রের অত্যাচারে ক্ষণে ক্ষণে হচ্ছি ক্ষত বিক্ষত। আমি যেন বজ্র ক্ষত এক বৃক্ষ, ক্ষণে ক্ষণে হচ্ছি প্রজ্বলিত। মোর সুখের সংসার করিতেছে ছারখার, আমারই কুপুত্র কুলাঙ্গার দিগন্ত দিগন্ত দিগন্ত। নাম আমার দিগন্ত, সাতনেশায় বিভোর। ওগো গর্ভধারী জননী, যে বীজ বৃক্ষ করিয়াছ সৃজন, তার ফল তো তোমাকে করিতে হইবে ভক্ষ। দিগন্ত মরুভূমি সৃষ্টি করিয়া জলকণা চাইলে কি পাওয়া যায়? তাই এই কুপুত্রের অত্যাচারের পূর্বে এই বিপুল সম্পত্তি লিখিও দাও। ওরে কুপুত্র কুলাঙ্গার, একটা কুবৃক্ষের কঠোর অগ্নিতে যেমন সারা বন ধ্বংস হয়ে যায়, ঠিক তেমনি একটা কুপুত্রের দ্বারা সোনার সংসার ধ্বংস হয়ে যায়। তাই আমি দেব না আমার সম্পত্তির অধিকার, তাতে যদি মৃত্যু হয় হোক আমার। আবার পড়বে না। অনির্বাণ চলেছে যে চিতা, তারই লাশ খুঁজিতে বাড়িছে মোর দুশ্চিন্তা। ওগো জননী, তোমায় দিতে ফুলের ডালি বেরিয়ে পড়ে আমার সকল কালি। তাই এই সম্পত্তি দিতে যখন করিলে অস্বীকার, নয় কুপুত্রের উপহার। সাবধান দিগন্ত, মাতারে হত্যা করিলে মহাপাপে হইবে লিপ্ত। কে তুই? বাদশা, যেখানে ন্যায় সেখানে আমার দিশা, যেখানে অন্যায় প্রতিবাদ করা আমার নেশা। নাম আমার বাদশা। বাচ্চা যেখানে যায় সেখানে আকাশ ঢাকা হয় গ্রহণ বেলার মতো অন্ধকারে। বাতাসে অবরুদ্ধ মৃত্তিকায় রক্ত ঝরে। কত অবাধ্য মারা গেছে, কত স্বপ্ন কপালটুকে নিষ্ঠুর মানবিকতার পদাঘাতে, কত প্রাণ হয় আত্মঘাতী। বাঁচবি তো মাতারে দে মুক্তি, নইলে মৃত্যু হবে তোর সমাপ্তি। কে তুমি দেবদূত সমাসী, এই কুপুত্রের হাত থেকে বাঁচাইলে মরে। ওগো জীবনদাতা, তুমিই মোর সাক্ষাৎ ভগবান। ভগবান ভগবান হইয়াছে বসা, যদি রহিত আমার প্রলয় হইত না অবসান, শাস্তি পাইত না পশু ভাই শয়তান। ওরে স্বার্থলাভী শয়তান, ক্ষমা চমাত্রি চরণ ধরি এখন। অবাধ্য হইলে লইব তোর জীবন। কে তুই আগন্তুক? আমার ঘরে এসে আমার দেখা চাষ ফলন কি করে ভাবিলি? তোর আদেশে ধরিব এই মাতৃচরণ। বাদশা, যেখানে নেই সেখানে আমার দিশা, যেখানে অন্যায় প্রতিবাদ করে আমার নেশা। নাম আমার বাদশা। বাচ্চা সর্বদা পাপীরে করে সংহার, বোমা বন্দুক বারুদে আমার সংসার। শোন আমার পাঁচালি, আমার হাতের তালি মানে বন্দুকের গুলি। আমার মুখের শেষ কথা, লাশহীন জ্বলন্ত চিতা। এখনো বলছি,
ক্ষমা চমাত্রি চরণ ধরে, নইলে শয়তানের বুকে মারিব সত্যের ছুরি। না, মেরো না ছুরি। চাইছি ক্ষমা, ক্ষমা মাতা, আর জ্বালিতে চাই না তব চিতা। সময় আসিলে সুদে আসলে করিব তা প্রমাণ। কিসের জন্য আসিয়াছ হেতা? জানি সময়ের সাথে গিরগিটি রং পাল্টায়, তুমি কি তাই? তাহলে বলো না আমার প্রায় কথা। ওরে ওরে কন্যা বন্যে শিখা, মাগো, উপকারের প্রতিদান কোনোদিন স্বার্থ দিয়ে ওজন করা যায় না। মা, আলোকে অন্ধকার ভেবে তুই ভুল করিস না। মহাভারতের ধর্ম স্থাপনের সময় কখনো কখনো মিথ্যাকে করতে হয়েছিল অবলম্বন, তাতে নিঃসম্বিত হইয়া সত্যরে কর তুই অবলোকন, সত্যরে কর তুই অবলোকন, সত্যরে কর তুই অবলোকন। কালের চক্র বক্র গতিতে ঘুরছে অবিরত, আজ যারা কাজের ছুটছে কাল তারা প্রদানত। এ জীবনে চাই না কোনো প্রতিদান, ভালোবাসায় সপিয়াছি প্রাণ শুধু তোমারই জন্য। আমারই জন্য? সন্ন্যারা স্বার্থ লাভী, তো স্বার্থ পারে করিতে পারবি না শরৎচন্দ্রের বিরাজ বউ, কান্না সাগরে ভাসিয়ে করিতে পারবি না রবি ঠাকুরের কৃষ্ণকলি, কামনা রাস মঞ্চ হইব না চিত্রাঙ্গদা, আর আমার কোনো ক্ষতি করার চেষ্টা করিলে আমি হইব বঙ্কিমচন্দ্রের দেবী চৌধুরানী। তাই বলছি স্থান পার পরিত্যাগ, নইলে পাইবি তুই চরম অপমান। তবু অপমান সে তো মোর সম্মান। শুধু মনে রেখো, ফুল জানে না কখন হইবে বিন্তচ্যুত, ধূপ জানে না কখন হইবে ভস্য, নারী জানে না কখন হইবে ধর্ষিত, তেমন তুমিও জানো না কখন হইবে কলঙ্কিত। কে তুমি বলো না, তোমার পরশে বারবার প্রলয়ের কথা মনে করে দিচ্ছি। কে তুমি বলো না, তাহলে তুমি আমার হারিয়ে যাও। এই অরণ্যে পর্বতে অন্য মনের জগতে আমি সেই পলাতকায় খুঁজেছি প্রতিপলে। কে তুমি বলো না গো। আপনার রাজভাষাটা খুব সুন্দর, হ্যাঁ, কিন্তু মনের মানুষকে হারিয়ে ফেলে, নিজেকে বলে একা মনে করে গেছেন, তাই না? কে তুমি বলো না। তবু তারই কথা বলে তারই সাথে পথ চলে, আমি তার ঠিকানা রাখিনি, ছবিও আঁকিনি, কোথা সে জানি না। কে তুমি বলো না। তবু তারই কথা বলে তারই সাথে পথ চলে, আমি তার ঠিকানা রাখিনি। লা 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 লা। দাবানলের মতো চলেছে মোর অন্তর। আজ আমি উদ্ভ্রান্তের মতো খুঁজিয়া ফিরি সেই প্রলয়ের লাশ। কত পথ প্রান্ত সাজাইছে যে চিতা, তা কি হইবে সব বৃথা? হইবে না বৃথা। জ্বালাবো তোর চিতা। তাকে দেখ শয়তানের মাটির গরিমা, এখানে রক্তের দাগ রাখে গেছে চেঙ্গিস তৈমুর, তাদের মাঝে বিকশিত স্বপ্নের সন্ধান। তাই মহাদেবের মন্দির হইতে আনিয়াছি মহাকালের ত্রিশূল, তোর মতো সমাজ শত্রুকে পরিবাজ নির্মূল। নির্মূলা শয়তানি ভগিনী হইয়াছে বিদ্রোহিনী, ভাইয়ের জ্বালিতে চিতাগ্নি। কিন্তু সে জানে না বারুদের স্তূপে দাঁড়িয়ে চকমকি দিয়ে আগুন জ্বালাতে সে পারবে না। শিশিরের মতো ঝরিয়া যাইবে। আমি করিব
তোর মৃত্যু রচনা। মৃত্যু? এই শয়তান! ধর্ম অধর্মের মধ্যে সারা জীবন হইল মহারণ, ধর্মেরই হয় জয়, এটাই চিরন্তন। এখন আমি তোকে করিব নিধন। কি আমি আর কিছু দেখতে পাচ্ছি না কেন? এই শয়তান! তোকে করিব নিধন। या देवी सर्वभूतेषु मातृरूपेण संस्थिता नमस्तस्मै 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 नमो नमः या देवी सर्वभूतेषु मातृरूपेण संस्थिता नमस्तस्मै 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 नमो नमः। নারী চির অবনত, তুলিয়াছে এরা গগনে উচ্চসী, শয়তানের বাঁধন ছেড়ে ভেঙেছে ওরা প্রাচীর। এখন এই শয়তানও বুঝিয়াছে মধুর প্রাণের চাইতে দামি এখন ত্রাণ। তাই মুক্ত কণ্ঠে নারীদের মুক্তির তরে উঠিয়াছে কলতান। কে তুমি? চকিতে বাঁচাইলে এই পাপীর প্রাণ, কি দিয়া সুদীপ ঋণ, কি দেব তার প্রতিদান? কে তুমি বলো না? আমার হাত থেকে বাঁচাইলাই পাপের প্রাণ। আমি সেই লাশ, লাশ? যারে খোঁজিয়া তব ভ্রাতা ফেলিছে দীর্ঘশ্বাস। দীর্ঘশ্বাস? বন্ডি শিখা, আমি তোমার প্রলয়, আমি তোমার বিশ্বাস। একই স্বপ্ন না সত্যি? যতবার দেখি ততবার হইয়াছে বিশ্বাস। বলো বলো বলো, এতদিন কোথায় ছিল তোমায় লুকাইত? আমাকে হত্যা করে জ্বালাতে চেয়েছিল তোমারই ভাই দিগন্ত। দিগন্ত? হঠাৎ ঝঞ্ঝায় প্রবল বর্ষায় সবাই হইল দিগ্ভ্রান্ত। বাঁচিয়েছি মহাদেবের কৃপায়, তবু মাতারে রক্ষা করেছি বাচ্চা সাজিয়া সত্যের প্রেরণায়। রয়দা, তুমি এত মহান, এত উদার, শুধু এই অর্থ আভিজাত্যের মোহে পড়ে তোমাকে মারার জন্য কত না ষড়যন্ত্র করেছিলাম। আজ তুমি বাঁচালে আমার প্রাণ, তাই আজ আমি বুঝতে পারলাম সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে কেহ নাই। ওরে দিদি, স্বার্থপদের প্রেম, স্বার্থপদের ভালোবাসা, তোরা সুখে থাকিস রে দিদি, তোরা ভালো থাকিস। প্রলয়, এই সমাজের বুকে কত মানুষের জীবনের জ্বলছে চিতা, তাদের মুখে তুলে দিতে হবে বাণী, দিতে হবে মর্যাদার অধিকার, তবেই তো বাঁচবে সমাজ, সংসার, সভ্যতা। বন্ডি শিখা, বর্তমানে এই পচা গলা ঘুণ ধরে সমাজের লাশ হলো হিংসা, ধর্ষণ আর ব্যভিচার। আর আমরা শ্মশানে করি শুধু মৃতদেহ সৎকার। কিন্তু অধর্ম, হিংসা, পাপ ধর্মকে রাখিতে করিয়া পড়িতে হইবে ছাই। মানবতা একদিন চিৎকার করে বলিবে, নারী যদি হয় প্রকৃতি, ধর্ষিতা কেন হই? মানিব না নীতি, রাখিব না স্মৃতি, খেলাতেই জিতব। জ্বলছে চিতা, লাশ কো, লাশ কো, লাশ কো, লাশ কো।